দর্শক, আজ এখন আমি আপনাদের দেখাবো কিভাবে 9 দিয়ে একটি সুন্দর পাখি আঁকা যায়। তো প্রথমে আমরা একটা 9 বা 9 ড্র করব সুন্দর করে। এই হচ্ছে 9। এরপরে এই নয়ের যে মাথাটা, সেটিকে আমরা একটা পাখির মাথার মতো করেই ড্র করব। এই পাখির বডিটা আমরা ড্র করে ফেললাম। এখন হচ্ছে এইখানে পাখির চোখ, এইখানে পাখির চোখ। এখন আর যে কাজটি আমাদের করতে হবে সেটি হচ্ছে এইখানে আর একটা দাগ আমরা দিয়ে দিলাম, এতে পাখির গলাটি বোঝা যাচ্ছে সুন্দর করে। এরপরে পাখির পাখনার জন্য আমরা আর একটা শেপ ড্র করলাম এবং এই শেপ থেকে আমরা এখান থেকে পাখির ল্যাজটাও আমরা বের করে ফেলব। এই গেল পাখির ল্যাজের অংশটি। এরপরে ওর গায়ে যে বিভিন্ন রকমের পাখনার শেপ থাকে সেইটা অনুযায়ী আমরা কিছু পাখনা ড্র করে দিব যাতে এটি বেশি সুন্দর দেখায়। তো 9 থেকে দেখুন কিভাবে এটিকে পাখি রূপান্তর করা যায়। তাদের বাচ্চাদের যদি এভাবে সহজে বিভিন্ন সংখ্যা দিয়ে এই ড্রয়িংগুলো দেখান, তাহলে তারা খুব সহজে সেটি শিখতে পারবে। আর এখানে আমি পাখিটার ঠোঁট ড্র করে দেব। পাখির ঠোঁট হয়ে গেল। এরপরে হচ্ছে এই পাখিটা গাছের ডালে বসে আছে, তো সেরকম ভাবে আমরা ওর পা ড্র করব। এই পাখির পায়ের একটা অংশ এভাবে আমরা দিলাম এবং আর একটা অংশ আমরা দেখাবো। তো এভাবে পাখির পায়ের অংশটা আমরা দেখালাম। এটি একটি গাছের ডালে বসে আছে, সেটি বোঝানো গেল। একটা গাছের ডাল কিরকম হয় সেটা আপনারা সবাই জানেন। তো যেটার মাধ্যমে এটা একটু বৃক্ষ শাখা, এটা সুন্দর করে উপলব্ধি করা যাবে। তো এখান থেকে কিছু ডাল বের করে দেওয়া যায় ইচ্ছা করলে, এরকম চিকন করে যদি বের করে দেওয়া যায় তাহলে বেশি সুন্দর লাগবে। এইভাবে আপনারা সুন্দর করে এভাবে দিতে পারেন। এটা নিশ্চয়ই ভালো লাগার মতো একটা বিষয়। ঠোঁটটা আমরা কমলা রঙের দিয়ে দিলাম। এরপরে ময়ূরের গায়ের রং। তো ময়ূরের গায়ের রং আমরা সবাই জানি যে এটা নীল হয়ে থাকে। তো
তো নীলের ভিতরে আবার বিভিন্ন রকমের গ্রেড বিভিন্ন সময় আমরা দেখতে পাই। তো এই মুহূর্তে আমরা হালকা গ্রেড করে এই ময়ূরটাকে উপস্থাপন করি। তো দেখুন প্রায় আমার রং করা হয়ে গেছে। বাদামি রংটা দেওয়ার কারণে এটা কিন্তু পুরোপুরি গাছের ডালই মনে হচ্ছে। তো গাছের ডাল যখন মনে হচ্ছে তখন আমরা ধরে নিতে পারি যে আর কোনো অংশ আমাদের এখন আর রং করতে বাকি নেই। তো এই ছবি অঙ্কন পদ্ধতিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব বাটনে একটু টুক করে চাপ দিয়ে রাখবেন, আর তাহলে আমাদের পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনারা সেটা পেয়ে যাবেন। আর হচ্ছে এই যে ছবিটি রয়েছে, আর আপনারা বেল বাটনে চাপ দিয়ে রাখবেন। বেল বাটনে চাপ দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর যদি এই ছবিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ছবিটি ভালো লাগলে আপনারা এটা লাইক করবেন এবং এখান থেকে শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধব বা শুভানুধ্যায়ীদের দেখার সুযোগ করে দেবেন।